আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি ডক্টর মামুনুর রশিদ। আজকে আমরা এক পুরাতন পেশেন্ট মোহাম্মদ মমিনুল ইসলাম ভাই এর আগে উলিপুর থেকে আসছিল। এর আগে আপনারা দেখছেন, ওনার ভিডিও এর আগে দেখছেন, আমরা ইয়েটা দিচ্ছি। বর্তমানে মোটামুটি উনি 4 মাস আগে এখানে আসছিল। ওনার পিএলআইডি ছিল এবং দু পায়ে প্রচণ্ড রেডিকুলো ব্যথা ছিল, প্রচুর ব্যথা ছিল, ঠিকঠাক মতো হাঁটতে পারতেছিল না। তো উনি আজকে 4 মাস পরে আসছে ফলো আপে। উনি অনেকটাই ভালো আছে এবং এক্স-রেতে ওনার যে সমস্যাগুলো ছিল এমআরআইতে আমরা সম্পূর্ণটা রিকভার করে ফেলছি ইনশাল্লাহ। দেখুন, এটা হলো এনার আগের এক্স-রে, যেটা কোমরটা বাঁকানো ছিল। এক্স-রেটা যেটা আজকে করা হয়েছে, দেখুন মেরুদণ্ডটা একবারে সোজা হয়ে গেছে এবং ওনার এই কারণে এখন আর পেইনও হচ্ছে না, উনি অনেক ভালো আছে এবং ওনার কাছ থেকে ইনশাল্লাহ শুনবো উনি কেমন আছে। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মমিনুল ইসলাম মমিন। আমি উলিপুর কুড়িগ্রাম থেকে এসেছি। এর আগে এখানে অনেক ট্রিটমেন্ট নিয়েছি। আমার অনেক সমস্যা ছিল, যেটা দু পায়ে আমি ব্যথা প্রচণ্ড ছিল এবং আমি হাঁটতে পারিনি। এমনকি আমি খাইতে বা বসতে বা নামাজ পড়তে বা যে কোনো কাজে যেতাম, আমি মানে ঠিকভাবে কাজ করতে পারতাম না ব্যথার কারণে। তারপরে আমি এখানে মামুনুর রশিদ ভাই ডাক্তার, ইনি এনার কাছে আমি এখানে আসার পরে আমি কিছুটা এনার কাছে রোগাদি শিফা পাই। আল্লাহ পাক শিফা দান করছেন। আবার আমি এখানে বিগত 4 মাস পরে আবার এখানে আসলাম আর একটু করার জন্য, যে আমারটা ঠিক আছে কিনা। আসার পরে ইনশাল্লাহ আবার নতুন করে এনার কাছে আসলাম। আসার পরে এখন এক্সরে করে দেখি বা ওনার ট্রিটমেন্ট নতুন করে দেওয়ার পরে আমি এখন সম্পূর্ণভাবে ইনশাল্লাহ সুস্থ আছি। এখানে আমরা ওনার পুরাতন কিছু ভিডিও দিচ্ছি। দেখুন, উনি ঠিকঠাক মতো হাঁটতে পারতেছে না, পা ফেলতে পারতেছে না, পা ফেললে প্রচণ্ড ব্যথা হচ্ছে, ঠিকঠাক মতো পাও ফেলতে পারে না। তারপরে আমরা কিছু কাজ করছি যেগুলো এর আগে, সেই কাজের ভিডিওগুলো দিচ্ছি আপনাদের দেখার ক্ষেত্রে। আসেন বাগান হতে এবার সে ঘোরান দেখি, একটু ভরা দেন। ও তো বাকি তো যাচ্ছে না।